হ্যালো এভরিওয়ান, স্মুথ ইংলিশ চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্মুথ ইংলিশে তোমাদের নতুন কারিকুলামে অন্তর্ভুক্ত বইটিকে সহজ ও সাবলীল ভাষায় শুদ্ধ উচ্চারণে তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের সমর্থন ও ভালোবাসায় স্মুথ ইংলিশের কার্যক্রম অনেক দূরে গিয়েছে। আশা করছি স্মুথ ইংলিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেসনে আমরা আলোচনা করব এক্সপেরিয়েন্স 2 তথা নেচার টেপস্ট্রি এর অ্যাক্টিভিটি 2.1.2 কোশ্চেন অ্যান্সার নিয়ে। তো চলো তাহলে ক্লাসটি আমরা শুরু করি। প্রথমেই আমরা নির্দেশনাটি পড়ে নেব, পাশাপাশি প্রশ্নগুলো পড়ে এর অর্থগুলো বোঝার চেষ্টা করব। আস্ক অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন পেয়ার্স। জোড়ায় জোড়ায় নিচের প্রশ্নগুলো আলোচনা করো। এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো জোড়ায় জোড়ায় বসে আলোচনা করতে বলা হয়েছে। দেন শেয়ার ইউর রেসপন্সেস উইথ দ্য ক্লাস, এবং এরপর তোমার যে উত্তরগুলো তুমি বের করতে পেরেছ সেগুলো তোমার ক্লাসে শেয়ার করো। প্রথম প্রশ্নটি দেখো, ডু ইউ লাভ নেচার? তুমি কি প্রকৃতিকে ভালোবাসো? এরপরের প্রশ্নটা দেখো, হ্যাভ ইউ রেড এনি পোয়েম অন নেচার? অর্থাৎ প্রকৃতিকে নিয়ে লেখা কোনো কবিতা কি তুমি পড়েছ? দেখো এখানে উচ্চারণটা কিন্তু আমি রেড করেছি, রিড না। যখন রিড শব্দটি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মে ব্যবহার হবে তখন এর উচ্চারণটা কিন্তু রিড থাকবে না, তখন উচ্চারণ হয়ে যাবে রেড। হ্যাভ ইউ রেড এনি পোয়েম অন নেচার? পরেরটা দেখি আমরা, হাউ ডাজ দ্য পোয়েট ডিপিক্ট নেচার ইন দ্য পোয়েম? অর্থাৎ কবিতায় কবি কিভাবে প্রকৃতিকে তুলে ধরেছেন। ডাজ হি ইউজ এনি লিটারারি এলিমেন্টস লাইক রাইমিং স্কিম, ইমেজেস অর মেটাফোর টু ডিসক্রাইব নেচার? লিটারারি এলিমেন্টস মানে হচ্ছে সাহিত্যিক পরিভাষা বা সাহিত্যিক অলংকার। রাইমিং স্কিম এর অর্থ হচ্ছে ছন্দের মিল। ইমেজেস মানে হচ্ছে ছবি বা চিত্রকল্প, আর মেটাফোর মানে হচ্ছে রূপক। তাহলে এটার অর্থ হচ্ছে তিনি কি প্রকৃতিকে বর্ণনা করার জন্য ছন্দের মিল, চিত্রকল্প অথবা রূপকের মতো সাহিত্যিক কোনো প্রকার এলিমেন্টস বা সাহিত্যিক কোনো পরিভাষা তিনি ব্যবহার করেছেন কিনা। এরপরের প্রশ্নটা দেখো, ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস মেক্স দ্য পোয়েম ইন্টারেস্টিং? তুমি কি মনে করো সাহিত্যিক পরিভাষাগুলোর ব্যবহার কবিতাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আজ আমরা সমাধান করব। চলো তাহলে আমরা আমাদের শিটে ফিরে যাই। অ্যান্সার কি টু অ্যাক্টিভিটি 2.1.2। ওকে, ডু ইউ লাভ নেচার? তুমি কি প্রকৃতিকে ভালোবাসো? অফকোর্স, অবশ্যই। আই লাভ নেচার, আমি প্রকৃতিকে ভালোবাসি। বিকজ, কারণ ইট অ্যাট্রাক্টস মি আ লট, এটা আমাকে অনেক বেশি মুগ্ধ করে। পরবর্তী প্রশ্ন, হ্যাভ ইউ রেড এনি পোয়েম অন নেচার? প্রকৃতিকে নিয়ে লেখা কোনো কবিতা তুমি পড়েছ? ইয়েস, হ্যাঁ পড়েছি। আই হ্যাভ রেড সেভারাল পোয়েমস অন নেচার। প্রকৃতিকে নিয়ে লেখা আমি বেশ কয়েকটা কবিতা পড়েছি। ওয়ান অফ মাই ফেভারিট পোয়েমস ইজ আই ওয়ান্ডার্ড লনলি অ্যাজ আ ক্লাউড বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। অর্থাৎ প্রকৃতিকে নিয়ে যেসব কবিতা আমি পড়েছি তার মধ্যে আমার অন্যতম একটি প্রিয় কবিতা হচ্ছে আই ওয়ান্ডার্ড লনলি অ্যাজ এ ক্লাউড। এই কবিতাটি লিখেছেন বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। পরবর্তী প্রশ্নটা আমরা দেখি, হাউ ডাজ দ্য পোয়েট ডেপিক্ট নেচার ইন দ্য পোয়েম? অর্থাৎ কবিতায় কবি কিভাবে প্রকৃতিকে তুলে ধরেছেন বা বর্ণনা করেছেন। In the poem I Wandered Lonely as a Cloud, the poet admires the natural world and its beauty. অর্থাৎ I Wandered Lonely as a Cloud নামক কবিতায় কবি প্রাকৃতিক জগৎ ও তার সৌন্দর্যের প্রশংসা করেছেন। He depicts seeing a bunch of golden daffodils fluttering and dancing in the breeze. কবিতায় কবি একগুচ্ছ সোনালী ড্যাফোডিল দেখার কথা বর্ণনা করেছেন, যে ড্যাফোডিলগুলো কি করছিল, ফ্লাটারিং অ্যান্ড ড্যান্সিং ইন দ্য ব্রিজ, হালকা বাতাসে বা মৃদুমন্দ বাতাসে এদিক ওদিক দোল খাচ্ছিল। যেমন একটি অনুবাদ আমরা বিভিন্ন পরীক্ষায় প্রায় দেখেছি যে পতাকাটি পথ পথ করে উঠছে, তো এটার অনুবাদ হচ্ছে দ্য ফ্ল্যাগ ইজ ফ্লাটারিং ইন দ্য ব্রিজ। এই ফ্লাটারিং মানে হচ্ছে কোনো কিছু উড়া, আর ড্যান্সিং মানে হচ্ছে কি নৃত্য করা। ইউজিং ওয়ার্ডস লাইক গোল্ডেন, ফ্লাটারিং অ্যান্ড ড্যান্সিং, হি পেইন্টস আ পিকচার অফ ফ্লাওয়ার্স মুভিং জেন্টলি ইন দ্য লাইট উইন্ড। অর্থাৎ তিনি গোল্ডেন, ফ্লাটারিং এবং ডান্সিং শব্দগুলো ব্যবহার করার মাধ্যমে হি পেইন্টস আ পিকচার অফ ফ্লাওয়ার্স, ফুলের একটি ছবি তিনি চিত্রিত করেছেন, যে ফুলগুলো মুভিং জেন্টলি ইন দ্য লাইট উইন্ড, মৃদুমন্দ বাতাসে, হালকা বাতাসে যেগুলো উড়ছিল, মুভ করছিল, মানে দুলতেছিল, এদিক সেদিক দুলতেছিল। দিস ডিসক্রিপশন বিউটিফুলি পর্ট্রেইজ নেচার। অর্থাৎ এই যে কবিতায় তিনি বর্ণনাটা দিয়েছেন, এই বর্ণনাটা খুব সুন্দরভাবে প্রকৃতিকে তুলে ধরছে। অ্যালাউইং রিডার্স টু ইম্যাজিন অ্যান্ড অ্যাপ্রিসিয়েট ইটস বিউটি। যারা পাঠক রয়েছে তাদেরকে এক ধরনের সুযোগ করে দিচ্ছে। কিসের সুযোগ? টু ইম্যাজিন অ্যান্ড অ্যাপ্রিসিয়েট, কল্পনা করার এবং উপলব্ধি করার।
অর্থাৎ প্রকৃতির ওই সৌন্দর্যকে পাঠকের মাঝে কল্পনা করার ও উপলব্ধি করার একটা সুযোগ দিচ্ছে। অ্যান্ড ফাইন্ড জয় ইভেন ইন সলিটিউড, এমনকি একাকিত্বে থাকা অবস্থায় যেন সে আনন্দ খুঁজে পায় সেই সুযোগটা দিচ্ছে। সলিটিউড মানে হচ্ছে একাকিত্ব বা নিঃসঙ্গতা। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, ডাজ হি ইউজ অ্যানি লিটারারি এলিমেন্টস লাইক রাইমিং স্কিম, ইমেজেস অর ম্যাটাফোর টু ডিসক্রাইব নেচার? অর্থাৎ তিনি প্রকৃতিকে বর্ণনা করার জন্য রাইমিং স্কিম বা ইমেজেস বা মেটাফোরের মতো কোনো সাহিত্যিক পরিভাষা তিনি ব্যবহার করেছেন কিনা? ইয়েস, হি ডাজ, তিনি ব্যবহার করেছেন। দ্য পয়েট আর্টিস্টিকলি ইউজেস সেভারাল লিটারারি এলিমেন্টস লাইক রাইমিং স্কিম, ইমেজেস অর ম্যাটাফোর টু ডিসক্রাইব নেচার। কবি শৈল্পিকভাবে কতিপয় সাহিত্যিক পরিভাষা ব্যবহার করেছেন, যেমন রাইমিং স্কিম তথা ছন্দের বিন্যাস, ইমেজেস বা চিত্রকল্প, অর ম্যাটাফোর তথা রূপক। তো রাইমিং স্কিম, ইমেজেস এবং মেটাফোরের মতো সাহিত্যিক যে পরিভাষাগুলো রয়েছে বা অলঙ্কারগুলো রয়েছে এগুলো কবি ব্যবহার করেছেন। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, আ হোস্ট অফ গোল্ডেন ড্যাফোডিলস ফ্লাটারিং অ্যান্ড ডান্সিং ইন দ্য ব্রিজ। এগুলোর মাধ্যমে তোমার কল্পনা এক ধরনের মেন্টাল ইমেজ তৈরি করতেছে। এই ছবিগুলো আমি ভিডিওতে যুক্ত করে দিয়েছি তোমাদের সহজে বোঝার জন্য। আ হোস্ট অফ গোল্ডেন ড্যাফোডিলস মানে হচ্ছে একগুচ্ছ সোনালি ড্যাফোডিল, আর ফ্লাটারিং অ্যান্ড ডান্সিং ইন দ্য ব্রিজ এর মানে হচ্ছে বাতাসে এদিক সেদিক দুল খাচ্ছিল, ঠিক আছে, নেচে বেড়াচ্ছিল। ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস মেক দ্য পোয়েম ইন্টারেস্টিং? তুমি কি মনে করো এই সাহিত্যিক পরিভাষাগুলো কবিতাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলছে? ইয়েস, হ্যাঁ, আই থিঙ্ক, আমি মনে করি, দ্যাট দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস, সাহিত্যিক পরিভাষাগুলোর ব্যবহার, লাইক ইমেজারি, সিমিলি, ম্যাটাফোর অ্যান্ড রিদম ক্যান মেক আ পোয়েম মোর ইন্টারেস্টিং, অ্যাপিয়ালিং অ্যান্ড মিনিংফুল। যেমন ইমেজারি শব্দের অর্থ হচ্ছে চিত্রকল্প, সিমিলি শব্দের অর্থ হচ্ছে উপমা, ম্যাটাফোর মানে হচ্ছে রূপক, অ্যান্ড রিদম মানে হচ্ছে ছন্দের মিল। এই সাহিত্যিক উপাদানগুলো একটা কবিতাকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে, মনোমুগ্ধকর করে তোলে এবং অর্থবহ করে তোলে। ইন্টারেস্টিং আকর্ষণীয়, অ্যাপিয়ালিং মনোমুগ্ধকর, অ্যান্ড মিনিংফুল মানে হচ্ছে অর্থবহ। They help create vivid mental images, convey deeper meanings and evoke emotions in the reader's mind. They বলতে বোঝাচ্ছে এখানে এই সাহিত্যিক উপাদানগুলোকে। এই সাহিত্যিক উপাদানগুলো কি করে? Help create vivid mental images, একদম প্রাণবন্ত মানসিক ইমেজ তৈরি করতে সহযোগিতা করে, convey deeper meanings এবং গভীর অর্থ বহন করতে সহযোগিতা করে, and evoke emotions in the reader's mind, এবং যে সমস্ত পাঠক রয়েছে তাদের মনের মধ্যে ইমোশনস তথা আবেগ জাগিয়ে তোলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।